আমরা আপাতত বেশ ভালো ঠান্ডা, আমরা কোনো হোটেল খুঁজতে বেরিয়েছি। গত ব্লগে যেখান থেকে শেষ করেছি ঠিক সেইখান থেকে শুরু করলাম সিকিম ভ্রমণের তৃতীয় পার্ট। সিকিম ভ্রমণের তৃতীয় পার্ট দেখছো তোমরা এখন, যদি না দ্বিতীয় পার্টটা দেখে থাকো অবশ্যই দেখে নিও। টোটালি ইনফরমেশনের ঠাসা একটা ব্লগ কতটা গুরুত্বপূর্ণ হতে পারে তার নিদর্শন তোমরা কিন্তু দেখিয়েছো। অনেক ফোন কলস, অনেক মেসেজ আমি কিন্তু পেয়েছি। এনজিপি থেকে গ্যাংটক পর্যন্ত পৌঁছাতে আমাদের প্রায় বিকেল গড়িয়ে গেছে, তাই প্রচুর ক্লান্তি নিয়ে আমরা এখন হোটেল খুঁজছি, আর পেয়েও গেছি একটা হোটেল। চলো তার রুম ট্যুরটা আমরা দেখে নিই একবার। চলো, এই হচ্ছে আমাদের রুম, দেখতেই পাচ্ছ। এই রুমে হচ্ছে এখানে মিরর লাগানো আছে, এদিকে টিভি আছে, আর এই হচ্ছে বেড। বেডটা তো দারুণ লাগছে। সাইডে একটা সোফাও আছে এবং সাইডে একটা সিঙ্গেল বেডও আছে, বেশ অনেকটা বড়। এবং এদিকে আছে বাথরুম। বাও, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার একদম বাথরুম, দেখতেই পাচ্ছ। চলো একটা এখানে চেক করে দেখি কেমন বিছানাটা আছে। একটু মজা করে বিছানাটা টেস্ট করেই নিলাম। খুব ঘুম পাচ্ছে, কিন্তু না, এর আগে অনেক কাজ আছে, চলো সেগুলো করি। তোমাদেরকে এখন অনেক ইনফরমেশন দিতে হবে। এই জন্যই হয়তো সিকিমে আসা, আর বাঙালিকে বলা হয় ভ্রমণ পিপাসু। রুমের জানালা খুলতেই ভেসে উঠল সানসেটের এই দৃশ্য। তৎক্ষণাৎ দেরি না করেই ক্যামেরা সেট করে দিলাম জানালায়। পাহাড়ের কোলে মেঘে ঢলে পড়া হয়তো আজই প্রথম দেখলাম। আমার জীবনে এটাই প্রথম পাহাড়ের সূর্যাস্ত দেখা। এই সুন্দর দৃশ্য যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। এই পাহাড় দেখছো কত লাইট জ্বলে আছে, আর ওখানে আমাদের চাঁদ মামা খুব সুন্দরভাবে আগে জেগে উঠেছে। তাহলে আমাদের পরবর্তী জার্নি এনজেপি থেকে গ্যাংটক পর্যন্ত যেতে প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা। রুমে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর বেরিয়ে পড়ো বাজরা ট্যাক্সি স্ট্যান্ডের উদ্দেশ্যে, যেখান থেকে নর্থ সিকিমের গাড়িগুলো ছাড়ে। সঙ্গে নিতে হবে 2 কপি করে পাসপোর্ট সাইজ ফটো এবং 2 কপি করে ভোটার আইডি কার্ডের জেরক্স। ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে বিভিন্ন ড্রাইভারের সাথে কথা বলে নর্থ সিকিম যাওয়ার জন্য গাড়ি বুক করে নিতে পারেন। যে ড্রাইভার আপনাকে নর্থ সিকিম ঘোরাতে নিয়ে যাবে সেই ড্রাইভারের হাতেই দিয়ে দিন পাসপোর্ট সাইজ ফটো আর ভোটার আইডি কার্ডের জেরক্স, তিনি আপনাকে নর্থ সিকিমের জন্য পারমিট করিয়ে দেবেন। এছাড়া আরেকটা উপায় আছে, যে হোটেলে আপনি উঠছেন অনেক সময় সেই সমস্ত হোটেলে ট্যুর করানোর কিন্তু ব্যবস্থা থাকে। যদি ব্যবস্থা থাকে তাহলে হোটেলের মালিকের সাথে কথা বলুন, নর্থ সিকিম পারমিট সহ গাড়ি, রুম সবই ব্যবস্থা করে দেবে হোটেলের মালিক। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই মুহূর্তে আমরা আছি সিকিমের গ্যাংটকের ম্যাল রোডে আছি। ম্যাল রোডে হাঁটছি, বুঝতেই পারছি মাস্কের বাজার, মাস্ক পরিয়ে আমাদের চলতে হবে। আর এখন চিন্তা করছি কি খাওয়া যায়, চলো কি খাওয়া যাবে। আমরা এখন ম্যাল রোডেই হাঁটছি, আর হাঁটতে হাঁটতে খাবারের দোকান খুঁজছি। দেখতে পেয়ে গেছি সামনে রোল হাউস, চলো যাই। আর ম্যাল রোডটা বেশ ভালোই, খুব জমজমাট নেই কিন্তু মোটামুটি হালকা জমজমাট। চলো কিছু খাওয়া যাক। রোল হাউস, ওকে, রোল হাউসে এসছি আমরা, এখন রোল খাবো। কিন্তু একটা ব্যাপার হচ্ছে এখানে অধিকাংশ দোকানই কিন্তু খাবার দোকানগুলো ভেজ, অর্থাৎ যারা ননভেজ খেতে পছন্দ করো তাদের একটু সমস্যা হতে পারে। কপালে আজকে ভেজই নাচছে, তাই পিওর ভেজে আমরা চলে এসেছি মাম্মাস কিচেনে। এবং থুপ্পা, থাইপো, পনির রোল, মোমো সব পাওয়া যায় এখানে। যেহেতু পুরোপুরি ভেজ তাই আমরা অর্ডার দিয়েছি ভেজ মোমো, ভেজ রোল, পনির রোল আর ফ্রাইড রাইস, আর দিয়েছি একটা থাইপো। তবে ভেজ মোমোর দাম কিন্তু খুবই সস্তা, ভেতরে বাঁধাকপিতে ভর্তি। এই বাঁধাকপির জন্য আমাদেরকে খরচা করতে হয়েছে মাত্র 30 টাকা 6 পিস। তবে আমি একটা কথা বলবো, পাহাড়ে আসছো, এখানকার মোমো যে খুব ভালো হবে সেটা কিন্তু নয়। পাহাড়ে উঠতে উঠতে অলরেডি 2টো মোমো টেস্ট করা হয়ে গেছে, আমাদের তো যাচ্ছে তাইভাবে ঠকিয়ে দিল একটা মোমো। আর এখানে তো বাঁধাকপির ভেজ মোমো খাচ্ছি, এটা কিছু বলার নেই আর। তবে হ্যাঁ, এখানে যে ভেজ মোমো খাচ্ছি একদম নিঃসন্দেহে খাওয়া যায়। সবজি যেটা দেওয়া আছে এখানকার কিন্তু অর্গ্যানিক ফুড। ওকে, সিকিমে সার, বিষ, কীটনাশক এগুলো সব ব্যান আছে। দ্বিতীয়ত এখানে কিন্তু প্লাস্টিক ব্যান, অর্থাৎ প্লাস্টিক যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনাকে কিন্তু সিকিম পুলিশ ফাইন করতে পারে। তাই মাথায় রাখবেন, জল যদি খেতেই হয় তাহলে স্টিলের কন্টেনারে করে জল নিয়ে যান এবং জল খান। তো
তবে হ্যাঁ, সিকিম কিন্তু মানে গ্যাংটক শহরটা দেখতে পাচ্ছি নিট অ্যান্ড ক্লিন, মানে একদম পরিষ্কার, কোথাও কোনো খুব একটা যে কিছু ময়লা কাপড় পড়ে আছে সেটা নয়, কিন্তু একদমই পরিষ্কার। এবং আমি এখন দাঁড়িয়ে আছি গান্ধী মূর্তির সামনে, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে কিন্তু ম্যাল রোডটা শুরু হচ্ছে, একদম সোজা অনেকটা। কত মানুষ সবাই বিভিন্ন জায়গা থেকে এসছে এবং লোকাল লোকও আছে। তার সাথে আমরা সবাই এখন মোমো খেলাম। চলো আর কীভাবে ঘোরা যায় সেটা তোমাদের দেখাই, আরও যে সমস্ত দোকানদানি আছে দেখাই তোমাদের। তবে বলতে বলতে আমাদের এখানে পনির রোলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা পিউয়ের জন্য পনির রোল। ততক্ষণ সুমনা ওইদিকে ওয়েট করছে, আমি আর সুমনা খাবো থাইপো। থ্যাংক ইউ। এটা বেশ ভালো হলো। তবে এই থাইপোর মধ্যে স্টাফিং আছে পনির, বিট, গাজর, এই সমস্ত যে স্টাফিংটা আছে খুব সুন্দর। কিন্তু দেন খাওয়া দাওয়ার পরে আমরা কিছু শপিং করছি এখানে, যেটা নর্থ সিকিম সাইডে গেলে আমাদের লাগবে। কিছু গ্লাভস কিনছি, টুপি কিনছি, এই সমস্তগুলো লাগবে। চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে, সিকিম পার্ট 4। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তাই আজকের মতো ভিডিও এই পর্যন্তই। হাসতে থাকো, হাসতে থাকো, দেখতে থাকো ব্লগার সায়ন্তন, ঘুরতে থাকো, ঘোরাতে থাকো, দেখতে থাকো ব্লগার সায়ন্তন। টাটা।